আসসালামু আলাইকুম। নার্গিস রানা ব্লগে নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখছেন না সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, আর আমার পাখিগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে। আজকে আলোচনা করব বাজরিগার পাখিকে বছরে কোন সময় ব্রিডিংয়ে দিলে বেশি বেশি ডিম বাচ্চা পাওয়া যায়, ডিম নষ্ট হয় না, পাখির বাচ্চাও মারা যায় না, সেই বিষয়টা সেই সময়কালটা নিয়েই আলোচনা করব। তবে মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনি যদি এখনও ভিডিওটি দেখতে থাকেন প্লিজ ভিডিও শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আপনার এই লাইকে কিন্তু এই ভিডিওটা আরও বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। আমার চ্যানেলের তথ্যগুলো হয়তোবা নতুন করে যারা পাখি পালন শুরু করতে চাচ্ছেন বা শুরু করছেন তাদের একটু হলেও উপকারে আসবে। তো এখন চলে আসি মূল ভিডিওতে। বলেছিলাম বাজরিগার পাখিকে বছরের কোন সময় ব্রিডিংয়ে দিলে বেশি বেশি ডিম বাচ্চা পাওয়ার সুযোগ থাকে। এই যে এখন চলছে শীতকাল, এই সময়টা কিন্তু পাখির ব্রিডিংয়ের একটা পারফেক্ট টাইম বা উত্তম সময়কাল আমরা বলতে পারি। শীতকাল মানেই পাখির একটা এক্সট্রা কেয়ার, প্রচুর শাকসবজি পাওয়া যায়, রঙিন থেকে সবুজ সব রকমই শাকসবজি এখন বেশি পাওয়া যায়। তো পাখিকে যদি এই সময় ব্রিডিংয়ে দেওয়া যায়, ব্রিডিংয়ের প্রিপারেশনটা কিন্তু অনেক ভালো হয়। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগেই আমরা কিন্তু অনেক শাকসবজি খাওয়াতে পারি, যেটা যেমন পালং শাক, কলমি শাক, সজনে পাতা এসব তো দিয়েই থাকি। তবে শীতকালে পালং শাকটা একটু বেশি পাওয়া যায়, আর যেটা পাখিদের ক্যালসিয়াম আয়রনের ঘাটতি পূরণে প্রচুর হেল্প করে। তো পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পারফেক্ট যে সময় সেটা হচ্ছে শীতকাল। শীতকালে বেশি বেশি ডিম বাচ্চা পাওয়ার আরেকটি কারণ হচ্ছে গরমে কিন্তু পাখিরা বেশিক্ষণ হাঁড়িতে বসে থাকতে পারে না। গরমের জন্য অনেক সময় অতিরিক্ত গরম হওয়ার কারণে ডিম নষ্ট হয়ে যায়। আর শীতকালে তার বিপরীত, পাখিরা কিন্তু যদি খাঁচায় হাঁড়ি বাঁধা থাকে হাঁড়ির মধ্যে বেশি সময় পাস করে, কারণ বাইরে ঠান্ডা বাতাস থাকে। তো সেই সময় যদি পাখি ডিম দেয় দেখা যাবে যে ডিমের মধ্যে পাখিরা পর্যাপ্ত পরিমাণে তা দিচ্ছে। আর ডিমগুলো যদি ফার্টাইল হয় সেক্ষেত্রে কিন্তু আশা করা যায় যে প্রত্যেকটা ডিম থেকেই খুব সুন্দর করে বাচ্চা ফুটে বের হবে। আর ডিম ফার্টাইল হবে কিনা সেটা কিন্তু ডিপেন্ড করতেছে যে আপনি পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে পাখিকে পর্যাপ্ত পরিমাণ তার শারীরিক প্রয়োজন অনুযায়ী খাবার, আয়রন, ভিটামিন, মিনারেল এবং বিভিন্ন রকম ক্যালসিয়াম ব্লকগুলো দিয়েছেন কিনা সেটার উপর আসলে ডিম ফার্টিলিটিটা ডিপেন্ড করে। কারণ পাখির যদি শরীরই তার অপুষ্টিতে ভুগে, সে আর কি রকম পুষ্টিকর ডিম দিবে, আর কেমনই বা সুস্থ বা একটা ভালো বাচ্চা আপনি আশা করেন। তাই ব্রিডিংয়ে দেওয়ার আগে পাখিকে অবশ্যই ভালোভাবে আপনি প্রিপারেশন করে নেবেন, পাখিকে পর্যাপ্ত পরিমাণ শাকসবজি, তারপর সফট ফুড, এগ ফুড দিবেন। আর সেই সাথে সিড মিক্স তো ভালোভাবে মিক্স করবেনই, আর সেই সাথে কিন্তু মিনারেল ক্যালসিয়াম ব্লকগুলো আপনি দিয়ে রাখতে পারেন খাঁচার মধ্যে। শীতকালে পাখির শরীরে তাপমাত্রা সঠিকভাবে বজায় রাখার জন্য সিড মিক্সের যে বিভিন্ন রকমের তৈলবীজগুলো রয়েছে, যেমন সূর্যমুখীর বীজ, তিসি, তারপর অন্যান্য যে তৈলবীজ রয়েছে সেগুলো একটু বেশি পরিমাণে রাখবেন। তা না হলে ঠান্ডা দেখা যায় যে পাখির শরীর কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে, অনেক সময় পাখির বাচ্চা মারাও যেতে পারে। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন তৈলবীজ জাতীয় খাবারগুলো সিড মিক্সগুলো যেন একটু বেশি পরিমাণে থাকে। অনেকের কমপ্লেন থাকে যে আপনাদের পাখি কোনো রকমের তৈলবীজগুলো খাইতে চায় না বা একবারেই খাওয়ানো সম্ভব হয় না। তো আপনারা কি করবেন, অন্যান্য যে খাবারগুলো সিড মিক্স রয়েছে ওগুলো কম দিয়ে তৈলবীজগুলো একটু বেশি দিয়ে রাখবেন। দেখবেন আস্তে আস্তে আপনার পাখিগুলো সে খাবারে অভ্যস্ত হয়ে গেছে। শীতকালে যেহেতু বিভিন্ন রকম শাকসবজির সহজলভ্যতা থাকে আর অ্যাভেলেবল অনেক বেশি, সেজন্য কিন্তু আমাদের প্রিয় পাখিগুলোকে ভালো রাখার জন্য, তাদের এই ছোট ছানাগুলোকে ভালো রাখার জন্য, দ্রুত বেড়ে ওঠার জন্য সপ্তাহে কমপক্ষে 1 থেকে 2 দিন আমরা কিন্তু তাদেরকে বেশি বেশি করে সফট ফুড দিতেই পারি। শীতে তাপমাত্রারও কোনো টেনশন থাকে না তেমন একটা, তাই কিন্তু সেই সাথে সফট ফুডের পাশাপাশি এগ ফুডটা আমরা সপ্তাহে 2-1 দিন দিতেই পারি। আর এতে করে কিন্তু আমাদের এই কিউটি ছানাগুলো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে আর দ্রুত বেড়ে উঠবে। শীতে যেন আপনার প্রিয় পাখিগুলো মারা না যায়, বাচ্চাগুলো যেন নষ্ট না হয়, সেজন্য আপনি কি করবেন সেই রিলেটেড একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও দেখা শেষে ওই ভিডিওটাও দেখে নিতে পারেন।
আপনাদের কমেন্টস পড়তে আমার সব সময়ের জন্য অনেক ভালো লাগে। তবে কিছু কিছু কমেন্টস পড়ে আমি কিন্তু অনেক কষ্ট পাই যখন শুনি যে অনেক প্রিয় আপু ভাইয়াদের প্রিয় পাখিগুলো খাঁচা থেকে উড়ে চলে গেছে। তখন সত্যি আমার কিন্তু অনেক বেশি কষ্ট হয়, কারণ আমরা পাখিগুলো কিন্তু পালন করি অনেক শখ করে, অনেক আনন্দ নিয়ে। তো সেই পাখিটা যদি হঠাৎ করে এসে দেখি যে উড়ে গেছে, সেটার কারণ কিন্তু বা সেটার দায় কিন্তু আমি আপনি নিজেই। কেননা পাখিগুলোকে যখন আপনি যত্ন করছেন, তাদের খাবার দিচ্ছেন, সে কাজ করা শেষে মানে পাখির পরিচর্যা বা তাদেরকে দেখাশোনা শেষ করা শেষে অবশ্যই এটুকু আপনি মনে রাখবেন পাখির খাঁচাটার মুখটা ঠিকভাবে লাগানো হয়েছে কিনা বা আপনি লাগিয়েছেন কিনা, এটা একটু চেক করে নেবেন। সত্যি এটা কিন্তু অনেক বেশি কষ্টকর একজন পাখি পালকের জন্য, কারণ শখের জিনিসগুলো হঠাৎ করেই যদি কাজ থেকে চলে যায়, সেটার কষ্টটা কি আমি কিন্তু খুব ভালো করেই অনুভব করতে পারি। কারণ আমার একটা মিঠু ছিল, সে উড়ে গিয়েছে। আবার এক সময় ভিডিও করতে করতে কি হয়েছে, একটা অনেক সুন্দর সাদা ধবধবে বাজিগার পাখির বাচ্চা উড়ে গিয়েছে। তবে আমি প্রচুর কান্না করেছি। সেই সতর্কতা থেকে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন যে সবসময় খেয়াল রাখবেন আপনার খাঁচার যে মুখ রয়েছে বা দরজাটা, সেটা লাগিয়ে রাখবার চেষ্টা করবেন। তবে যাই হোক, আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে আমার তো বেশ ভালো লাগেই। তবে আপনারা কিন্তু আপনাদের পাখির যে কোনো সমস্যার সম্পর্কে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেগুলো রিপ্লাই দেওয়ার বা সমাধান আমি যেভাবে করে থাকি আমার মতো করে। আর সেই সাথে আপনার পাখি ভালো রয়েছে সে তথ্য জানতে পারলেও আমার কিন্তু বেশ ভালো লাগবে। তো আশা করব আমার এই ভিডিও সম্পর্কে যে কোনো তথ্য বা আপনাদের পাখি পালন সম্পর্কে যে কোনো তথ্যই আপনারা আমার কমেন্টস বক্সে শেয়ার করবেন। আপনাদের যে কোনো তথ্য জানতে পারলেও আমারও হয়তো বা অনেকটা উপকার হবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।